আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও কিন্তু আপনাদের রিকোয়েস্টের করা, সেটা হচ্ছে 5700G দিয়ে। আপনারা অনেকদিন যেমন বলতেছিলেন যে ভাই 5700G দিয়ে একটা বিল ভিডিও করার জন্য কাজ করতে, সেই বিল ভিডিওটা। আর সামনে আপনারা যেটা বলছেন আর কি 12600K, 12700K বের হচ্ছে, i9, 12500 এগুলো দিয়ে বিল ভিডিও আসবে। এই জন্য আমি সবসময় বলবো এবং রিকোয়েস্ট করবো আপনাদের চাহিদাগুলো আপনারা কী চান টেকনিক্যাল ভিডিওটি দেখতে বেশি বেশি কমেন্ট করবেন এবং আমি চেষ্টা করবো কমেন্টের প্রতিফলন আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। তো চলেন আজকের বিল ভিডিওতে চলে যাই। সেটা হচ্ছে আপনার প্রথমে প্রসেসরটা, এটা হচ্ছে AMD Ryzen 7 5000 সিরিজের প্রসেসর। এটা হচ্ছে আপনার 5700G 8 কোর 16 যার বেস ক্লক হচ্ছে 3.8 আর ম্যাক্স টাইম হচ্ছে 4.6। তো এই প্রসেসরটা কাদের জন্য আইডিয়াল হতে পারে? দেখেন বর্তমান সময় আমরা যারা পিসি বিল করতেছি গ্রাফিক্স কার্ড ছাড়া, এবং আশায় আছি আমাদের চাহিদা অনুযায়ী দামগুলো যখন কমবে আমরা গ্রাফিক্স কার্ড লাগাবো। তো আমি একটা ভালো একটা এপিইউ চাই, যেটা হচ্ছে পরবর্তীতে আমি বেটার গ্রাফিক্স কার্ড লাগাইলে, মানে হাই এন্ডের গ্রাফিক্স কার্ডগুলো লাগালে যেন আমি একটা বেটার পারফরমেন্স পাই, হোক সেটা প্রোডাক্টিভিটি বা হোক সেটা গেমিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা ভালো চয়েস। এবং আপনি পাশাপাশি এটাও চাচ্ছেন যে বর্তমানে যে এটার iGPU আছে প্রসেসর, ওটাও একটু বেটার হোক, তাহলে এটা একটা আপনার জন্য গুড চয়েস। কারণ আপনি যদি ইন্টেলে কম্পেয়ার করেন, লাইক হচ্ছে 12700, এটার যে প্রাইস 1200 প্রাইস অলমোস্ট কাছাকাছি 2-3 হাজার টাকার গ্যাপ আর কি, কিন্তু 1200 কিন্তু এর থেকে অনেক বেটার। কিন্তু এটা একটা জায়গায় আগে থাকবে, সেটা হচ্ছে আপনার iGPU পারফরমেন্স। লাইক ধরুন আপনি একটা পিসি বিল করতেছেন 1030, লাইক আপনি গেমিং চান আর কি, এরকম মানে 1030 কার্ডে যেই টাইপের গেমসগুলো চলে, মানে হালকা পাতলা গেমসগুলো চলে আর কি, সব গেমস চলবে না। আর যেহেতু আপনার iGPU আমি যেটা বললাম 1030 টাইপের iGPU, তার মানে আপনি প্রোডাক্টিভিটি কাজগুলো মোটামুটি ভালোই করতে পারবেন। আর আপনি যখন পরে 5700Gর সাথে ভালো মানের কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করবেন, তখন কিন্তু আপনি 3700X এর থেকেও বেটার পারফরমেন্স পাবেন। হ্যাঁ, 5700G হচ্ছে 3700X এর থেকে ফাস্টার প্রসেসর, সেটা সিঙ্গেল কোর হোক মাল্টি কোর হোক, গেমিং বলেন বা প্রোডাক্টিভিটি সব ক্ষেত্রে হচ্ছে 3700X এর থেকে বেটার পারফরমেন্স পাবেন। 3700X এর কথা কেন বললাম? কারণ একটা সময় কিন্তু 3700Xটা ছিল ওয়ান অফ দ্য হট একটা প্রসেসর, বিশেষ করে যারা গেমস করতো প্লাস হচ্ছে প্রোডাক্টিভিটি কাজ করতো। তারপর যদি আপনি 5600X এর সাথে কম্পেয়ার করেন, 5600X এর সাথে হচ্ছে মাল্টি করে এটা আগায় থাকবে। মাল্টি কোর মূলত হচ্ছে ধরেন আপনার প্রোডাক্টিভিটি কাজে বেশিরভাগই মাল্টি কোর ইউজ হয়, তো মাল্টি কোর এটা আগায় থাকবে। কিন্তু যারা স্পেসিফিকলি গেমিংয়ের কথা বলে, তাহলে হচ্ছে 5600X আপনার বেটার গেমিং পারফরমেন্স হবে, কারণ ওটা ক্যাশ বেশি আর কি, 64 মেগাবাইট হচ্ছে ক্যাশ, আরও বেশি মেকানিজম আছে আর কি। তো যাই হোক, এক কথায় বলে 5600X যে সিঙ্গেল কোর বা গেমিং হচ্ছে বেটার পারফরমেন্স পাবেন। কিন্তু আপনি এটার সাথে যদি কোনো গ্রাফিক্স কার্ড লাগান, আপনি যেই কোনো গেম প্লেয়েবল বলতে পারেন, এবং সেটা ভালো মানের প্লেয়েবল আর কি। তো প্রসেসরটা শেষ কথা হচ্ছে এইটাই, উইদাউট গ্রাফিক্স যদি একটা ফাস্টেস্ট মানে প্রসেসর চান, সেটা হচ্ছে আপনার এটা 5700G। কারণ আপনি আদার্স যত প্রসেসর আছে, আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া বলতেছি, কিন্তু একটু খেয়াল রাখবেন, গ্রাফিক্স কার্ড যখন আপনি লাগাবেন তখন বিষয়টা টোটালি আলাদা। গ্রাফিক্স কার্ড ছাড়া ফাস্টেস্ট প্রসেসর হচ্ছে আপনার এটাই এখন পর্যন্ত। তো যারা হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড লাগানোর সহসায় চিন্তা ভাবনা নাই বা লাগাবেন না, এবং আপনি গ্রাফিক্স কার্ড লাগাইলেও আপনি এটাতে বেটার পারফরমেন্স পাবেন, লাইক আমি যেটা বললাম 3700X টাইপের পারফরমেন্স পাবেন, এবং হচ্ছে আপনার 5600X এর থেকেও আপনি বেটার পারফরমেন্স মাল্টি করে। আর 5600Xটা মূলত হচ্ছে নর্মালি যারা গেমিং ফোকাস করে তারা এনে। আর ইন্টেলের কথা যদি বলি আমি, সেটা হচ্ছে আপনার 12 জেনারেশনের প্রসেসরগুলো তো খুবই ভালো প্রসেসর করছে, পারফরমেন্স খুবই ভালো। কিন্তু যে একটাই কথা, আপনি যদি প্রসেসরটা নিয়েই আপাতত গ্রাফিক্স কার্ড ছাড়াই গেমস টেমস চালাতে চান, তাহলে তো আর 12 জেনারেশন হচ্ছে না, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার মাদারবোর্ড হিসেবে চয়েস করছে আপনার গিগাবাইটের অরাস B550 এলিট V2। এটা আপনার 5000 ডেস্কটপ রেডি, মানে এখন আর বায়োস আপডেট দেওয়ার প্রয়োজন পড়তেছে না, আপনি হচ্ছে আনবক্স করে পোস্টার লাগিয়ে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন। এই বোর্ডটার প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা। আপনি এই প্রাইস পয়েন্টে আরও বেশ কিছু বোর্ড পাবেন। আপনার যদি আদার্স অন্য কোনো বোর্ডের কোনো চয়েস থাকে, আপনি সেগুলো নিতে পারেন। আমার হচ্ছে এই টেক্স কেসিং, তাই হচ্ছে আমার এই টেক্স নাও। আর যারা হচ্ছে মাইক্রো টেক্স বিল করতে চান, তাহলে আপনি ধরেন বোর্ডে আরও 2-3 হাজার টাকা মানে সেভ করতে পারেন, 16,000 টাকা। যেমন এটার হচ্ছে একটা বোর্ড আছে B550 অরাস প্রো, হ্যাঁ, ওটা কিন্তু খুব ভালো একটা বোর্ড, ওটার প্রাইস হচ্ছে আপনার 14,000 সামথিং মনে হয়। তো ওই বোর্ডটা নিলে মাইক্রোটেক্সে বিল করতে পারবেন। তবে আমার মনে হয় যেহেতু আমি একটা 8 কোর 16 প্রসেসর APU নিচ্ছি, এবং আমি ধরেই নিলাম আমি হচ্ছে ইন ফিউচারে ভালো মানের কার্ড ইউজ করবো, বা আমি পিসিটাকে একটা প্রোডাক্টিভিটি পারপাস পুশ করতে চাই, তাহলে আমার মনে হয় আপনাকে অবশ্যই একটা ভালো বোর্ডের দিকেই যাওয়াটা উচিত হবে। একেবারে অ্যাভারেজ টাইপের একটা বোর্ড দেওয়াটা বাঞ্ছনীয় হবে না। র্যাম হিসেবে ইউজ করছি G-Skill Tennessee Neo 8GB 3600 মেগাহার্টজ। তো এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলি, আপনি যদি 5700G আপনি বলতে পারেন যে পিক পারফরমেন্স পেতে চান, এবং এটার জন্য সুইট স্পট র্যাম কোনটা হয়তো, সেটা হচ্ছে আপনার ডুয়েল র্যাঙ্ক মেমোরির CL যত কম হয়, মানে ক্যাশ লেটেন্সি যত কম হয় সেটা ভালো। তবে আমাদের দেশে হচ্ছে কি, মানে DDR4 এর মধ্যে 4000 মেগাহার্টজ বা 4200 মেগাহার্টজের র্যামগুলো তেমন পাওয়া যায় না। আর যদিও পাওয়া যায়, তার দাম অনেক বেশি, মানে 3200-3700 অনেক বেশি। তো ওই যেই টাকা খরচ করে আর কি ওই র্যামগুলো পারচেস করবেন, সেটা ওই পরিমাণ মানে ভ্যালু ফর মানি না,
এটা হচ্ছে কথা। তো এটার জন্য আমার হিসেবে যেটা সবচেয়ে ভালো আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী এবং আমাদের কনজিউমারদের অনুযায়ী সেটা হচ্ছে 3600 মেগাহার্টসের ডুয়েল র্যাক মেমোরি। এটা বেশি দাম হবে। ডুয়েল র্যাক মানে হচ্ছে কি আপনার 8 GB র্যামে এক পাশে চিপস থাকে আর কি, এর আগে বলছিলাম। তো এক পাশে চিপ থাকলে আপনি সেটাকে সিঙ্গেল র্যাক মেমোরি বলে আর কি। আর যেসব র্যামে দুটো পাশে চিপ থাকে সেটাকে বলে ডুয়েল র্যাক মেমোরি। তো নর্মালি 8 GB র্যামগুলো তো সবই বর্তমানে সিঙ্গেল র্যাক হয়। তো আপনি হচ্ছে একটা যদি সিঙ্গেল 3600 মেগাহার্টসের র্যাম নেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর জি স্কেলের হচ্ছে 10 নিও যেটা 3600 মেগাহার্টস 16 GB, ওটার দাম হচ্ছে আপনার 7300-400 টাকা। আর একটার দাম হচ্ছে আপনার 5200-300 টাকা। তার মানে হচ্ছে আপনার প্রায় 2700 টাকার মতো সেভ। 2700 টাকা আপনি কমও পাইলেন, প্লাস হচ্ছে ডুয়েল র্যাঙ্ক পাইলেন। ডুয়েল চ্যানেল আপাতত দরকার নেই, আপনি পরে আর একটা 16 GB লাগাই নেবেন না। আপনি 5700G সাথে তো 32 GB র্যাম তো আপনার লাগবেই। যারা প্রোডাক্টিভিটি কাজ টাজ করবেন তারা তো 32 GB র্যাম তো নেবেন। তো সেটাই আমার মনে হয় আপনার গুড চয়েস হয় যে ডুয়েল র্যাঙ্ক মেমোরি 3600 মেগাহার্টসের প্রাইসও 2500-2600 টাকা কম। ওই টাকাটা আপনি অন্য জায়গায় কামে লাগালেন, ভালো একটা 8 GB নিলেন বা 500 GB নিলেন, ডুয়েল চ্যানেল আপাতত বাদ থাক, পরে আর একটা 16 GB লাগিয়ে নেবেন, তাহলে 32 GB হয়ে যাবে, একদম ভালো হইব। এটা মনে হয় ভালো অপশন আর কি। তারপর আপনি চিন্তা ভাবনা করতে পারেন। পিসি বুট ড্রাইভ হিসেবে ইউজ করছে স্যামসাংয়ের 970 প্লাস 250 GB 8GB M.2। এটার প্রাইস হচ্ছে 5100 টাকা। এটার দাম কিন্তু কমছে, বেশ কিছুদিন আগেও ছিল হচ্ছে আপনার 6000 টাকা হয়েছিল, 6200 টাকা হয়েছিল। তো যে জিনিসপত্রের দাম মানে বাড়ার সময়ও আর কি কিছু কিছু জিনিসের দাম কিন্তু কমছে, বইটার দামটা বাড়ছে। আর গ্রাফিক্স কার্ডের কথা একটু ইনফরমেশন দিয়ে দিই। হাই ইন্ডের গ্রাফিক্স কার্ড ছাড়া আপনার ধরেন 1030 বা 1650 মানে লোয়ার ইন্ডের গ্রাফিক্স কার্ডগুলোর দাম 1000-2000 করে আর কি কমছে আর কি। আহামরি তো ওই যে আগের মতো তো না, মানে কমতির দিকে আর কি। আর ওই বড়গুলোর দাম এখনও ওরকমভাবে কমে নেই আর কি। আর স্টোরেজ বা এই যে বুট ড্রাইভ এটা টোটালি হচ্ছে আপনার চাহিদার উপরে। আমি এখানে 250 GB দিছি, আপনি 500 GB নিতে পারেন। 500 GB দাম একটু কমছে, সেটার দাম হচ্ছে 970 প্লাসটা 7000 আপনার হচ্ছে 150 টাকা। তো 980 Pro আছে। আর একটা কথা ভালো কথা মনে হলো 980 Proর কথা। 980 Pro আছে, এটা কেন বললাম, এটার সাথে আবার কেউ 980 Pro লাগাই দেন না কিন্তু। এটা কিন্তু হচ্ছে আপনার PCI Gen 3 প্রসেসর হচ্ছে, Gen 4 নাই। আপনি মাদারবোর্ডে ঠিক আছে আমার B550 Gen 4 আছে, বাট এটা কিন্তু PCI Gen 3। অবশ্যই এটা খেয়াল রাখবে যারা হচ্ছে 5700G বা 5600G এগুলো দিয়ে পিসিবি লাগাবেন, কখনোই 980 Pro বা Gen 4 যে SSDগুলো লাগাবেন না, তাহলে অযথা আপনার টাকাটা বেশি খরচ হবে, কোনো লাভ হবে না। আপনি ম্যাক্সিমাম পারফরমেন্সের জন্য 970GB প্লাসগুলো দিতে পারেন, এটা আপনার জন্য বেস্ট ডিল। 980 Pro কিন্তু এটার জন্য না, ঠিক আছে। পার্সেল বেশি ইউজ করেছি ডিপ কুলার DS600M 80+ ব্রঞ্জ সার্টিফাইড প্লাস ফুল মডিউলার উইথ 5 বছরের ওয়ারেন্টি। প্রাইস হচ্ছে আপনার 5300 টাকা। এটার দাম ছিল 6000 টাকার কাছাকাছি, এখন এটা প্রাইস ড্রপ করে 5300 টাকা হয়েছে। এবং 5300 টাকার মধ্যে একটা চমৎকার একটা পাওয়ার সাপ্লাই এই প্রাইস পয়েন্টের কথা বিবেচনা করে, কারণ হচ্ছে আপনার ফুল মডিউলার ক্যাবেলের কোনো ঝামেলা নেই এবং ক্যাবেলগুলো হচ্ছে ফ্ল্যাট ক্যাবেল আর 5 বছর ওয়ারেন্টি আছে, 80+ ব্রঞ্জ সার্টিফাইড। আর আরেকটা কথা হচ্ছে এই পিসিতে এটা ইউজ করছি তার মানে আপনি এটা ইউজ করবেন এরকম না কিন্তু। মানে আমার এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ধরেন আপনি যদি 1660 সুপার বা 1660 যেটাই হোক আর 2060 যদি কার্ডগুলো নেন আপ টু 2060 তাহলে আপনার জন্য 650 ঠিক আছে। মানে আপনি যদি আরও হাই রেন্ডের কার্ড নেন, পিএসইউটা টোটালি ডিপেন্ড করে হচ্ছে একটা কাস্টমার যারা পরবর্তীতে গ্রাফিক্স কার্ড লাগাবে এবং আপনার যদি ধারণা থাকে যে আমি ওই জাতীয় কার্ডগুলো লাগাবো, তাহলে আপনার ওই টাইপের কার্ডে কীরকম পাওয়ার সাপ্লাই লাগে ওইটার উপরে বেস করে নেবেন। আমি এখানে ধরে নিচ্ছি যে 1660 সুপার বা 2060 আপ টু লাগাবে, তাহলে আমার ঠিক আছে, কোনো সমস্যা নাই, বা 3050 তো লাগাতে পারবে না, তাহলে আমার জন্য এটাই পারফেক্ট আছে। বাট আপনি যদি আরও বড় কার্ড লাগান তাহলে পাওয়ার সাপ্লাই ওয়াট বাড়াই দেবে। আজকের ভিডিও ক্যাসিং হিসেবে ইউজ করছি আপনার ডিপকুলের CJ560। এই ক্যাসিংয়ের আমার একটা ভিডিও আছে, তাই আমি এই ক্যাসিংয়ের কথা বেশি কিছু বললাম না, আপনি ভিডিওটা দেখে নেন, তাহলে আপনি বিস্তারিত সব ধারণা পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 5700 টাকা। এক কথা যদি বলি 5700 টাকার মধ্যে বেস্ট মানে হচ্ছে ফুল প্যাকেজ। সামনে হচ্ছে আপনার 4টা ARGB ফ্যান আছে, পিছনে একটা 140mm এর ফ্যান আছে। এটা হচ্ছে আপনার একটু ডিপার ওয়াইডার। আপনি ভবিষ্যতে যদি এআই কুলার টুলার হাবি যাবি যাই লাগান, বড় লেন্থের গ্রাফিক্স কার্ড লাগান, একদম পারফেক্ট এবং ব্রিলের একটা ক্যাসিং, ইন্টারনাল পারফরমেন্স বিল কোয়ালিটি সব কিছু মিলে। তারপরেও দিন শেষে আপনার চয়েস, আপনার যেটা মনে হয়। তবে আপনি যদি পারফরমেন্স ফোকাসড হচ্ছে পিসি বিল করতে চান, এটা নিঃসন্দেহে নিতে পারেন। আর আরেকটা জিনিস আমি একটু শো অফ করাই দিই, সেটা হচ্ছে আপনার একটা কুলার। এটা হচ্ছে আপনার ডিপকুলের এই AK620 ডুয়েল টাওয়ারের কুলার। এই কুলার হচ্ছে আমার সামনে একটা ডিটেলস ভিডিও থাকবে, তো তখন হচ্ছে আরও বিস্তারিত কথা বলবো। তো 6200 টাকার মধ্যে এই প্রাইস পয়েন্টে বিস্ট কয় না, হ্যাঁ ওই যে দানব, যাই হোক এই প্রাইস পয়েন্টে আসলে খুব চমৎকার একটা কুলার। দেখা যাবে যে আপনার 8000-9000 টাকার যে দামি দামি যে কুলারগুলো আছে ওই টাইপের পারফরমেন্স পাবেন আপনি হচ্ছে এই 6200 টাকার কুলারে। এবং এটা বিল্ড কোয়ালিটি বলেন
বা পারফরমেন্স বলেন, যেটা মেইন দরকার আমাদের কুলারে, তো বিল্ড কোয়ালিটি প্লাস পারফরমেন্স আপনি যে 8-10 কুলারের মধ্যে আরামসে পাবেন। তো যারা হচ্ছে এয়ার কুলার নিতে চান, আর এই কেসিংয়ের সাথে এগুলো কিন্তু আরও ভালোভাবে যায়। যারা হচ্ছে এয়ার কুলার নেবেন সবসময় চেষ্টা করবেন যেন সামনে ব্যাস থাকে, কারণ এয়ার কুলারের জন্য কিন্তু সামনে ব্যাস থাকাটা একটু জরুরি, বা এয়ার কুলার জন্য ভালো হয়। কারণ সামনে থেকে একটা ইনটেক এয়ার ঠান্ডা বাতাস যদি ভিতরে যায়, কুলারে একটা ভালো বাতাস পেলে ওখান থেকে বের করে দেয়। কিন্তু আপনি যদি চেম্বার কেসিংয়ে যদি এয়ার কুলার নেন, সেক্ষেত্রে কিন্তু এয়ার কুলারটা ভালো পারফর্ম করতে পারে না। তো যারা এয়ার কুলার নেবেন তারা হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন ম্যাশ কেসিংগুলো নেওয়ার জন্য। এয়ার কুলারে ম্যাশ কেসিং ভালো পারফরমেন্স করে আর কি। তো এখন হচ্ছে পিসিটা বিল্ড করি, আর বিল্ড করার সময়গুলোটা একটু দেখতে পারবেন কীরকম হয়। বিল্ড করার পরেও দেখবো কী অবস্থা। তো আসলে বিল্ড করার পরে বাকি কথাগুলো বলি আর কি। আমাদের পিসি বিল কমপ্লিট। এখন ফাইল কিছু কথা বলি, বেশ কিছু কথা প্রথমে বলছি যে এই পিসিটা বা এই জাতীয় কনফিগারের পিসিটা কাদের জন্য আইডিয়াল। আমি যদি এক কথায় উত্তর দিই বা সংক্ষেপে বলি যে গ্রাফিক্স কার্ড ছাড়া, আবারও মিন করে বলি, গ্রাফিক্স কার্ড ছাড়া আপনি ম্যাক্সিমাম পারফরমেন্স পেতে চান কোন প্রসেসরে বা কোন এপিইউতে, সেটা হচ্ছে 5700G। আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া গেমস তো খেলা যায় না আলটিমেটলি, বাট আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া গেমস চলার মতো, বা আপনি যে গেমসটা খেলেন মোটামুটি গ্রাফিক্স কার্ডে হয়ে যায়, 1030 টাইপের কার্ডে হয়ে যায়, তাহলে কোন প্রসেসরটা কোন ইপিউটা আপনাদের জন্য ভালো হয়, সেটা হচ্ছে 5700G। আর রেঞ্জ যেটা আসছে সেটা হচ্ছে আপনার 59,000 টাকা, 69,000 টাকা আসছে, সরি 69,000 টাকা। আপনি এখানে কম বেশি করতে পারেন। আপনি বোর্ডে যদি মাইক্রোটেক্স মানে বিল্ড করেন তাহলে আপনি 1,000-2,000 টাকা কমাতে পারবেন, বাট আমার সাজেস্ট থাকবে যে একটু বেটার বোর্ড পেয়ার করা। আর আবারও বলে যদি সম্ভব হয়ে যায়, আপনি হচ্ছে এটা তো 5,200 টাকা দেবেন না, 5, 6, 7 আর 2,000 টাকা অ্যাড করে আপনি একটা সিঙ্গেল বা ডুয়েল র্যাঙ্কের যদি 16 GB র্যাম নিতে পারেন, আপনার জন্য ভালো হবে। সেক্ষেত্রে প্রোডাক্টিভিটি কাজগুলো ভালো করতে পারবেন, ব্রাউজিংয়ের কাজগুলো করতে পারবেন। আর যদি প্রোডাক্টিভিটি কাজের কথা বলি, আপনি 5700Gতে গ্রাফিক্স কার্ড ছাড়া অন্য কোনো প্রসেসর এর থেকে বেটার পারফরমেন্স পাবেন না। কারণ এখানে মানে এটার কি সেলিং পয়েন্ট হচ্ছে প্রসেসরটার আইজিপি পারফরমেন্স। ফ্যাক্টটাই হচ্ছে গ্রাফিক্স কার্ড ইনস্টলেশনের বিষয়টা। যদি ফ্যাক্ট এরকম হয় যে কবে লাগায় কোনো ঠিক নাই, নাও লাগাইতে পারি, বাট আমি একটা এরকমও হতে পারে যে আমি একটা পিসি বিল্ড করতে চাচ্ছি যে কখনো গ্রাফিক্স কার্ড লাগাবো না, এপিইউ বেস পিসি, তাহলে তাদের জন্য এটা পারফেক্ট। এরকম অনেক মানুষ আছে না, যে সবাই তো পৃথিবীতে গ্রাফিক্স কার্ড টাকা পিসি বিল্ড করে না। এরকম অনেক মানুষ আছে যারা হচ্ছে এপিইউ বেস পিসি বিল্ড করতে চায়। তো যারা হচ্ছে এপিইউ বেস একটা হাইস্ট মানে কনফিগার পিসি বিল্ড করতে চায়, তাদের জন্য 5700G পারফেক্ট। তাছাড়া অনেক কনফিগার আছে, গ্রাফিক্স কার্ড লাগালে বিষয়টা টোটালি আলাদা হয়ে যাবে। তবে আরেকটা কি সিলিং পয়েন্ট ছিল এই প্রসেসরে, এরকম হয় না যে আমি প্রথমে একটা মানে গ্রাফিক্স কার্ড লাগাতে পারবো না, বাট একটা বেটার প্রসেসর চাই যেটাতে আমি ভবিষ্যতে ভালো মানের গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারবো এবং বেটার পারফরমেন্স পাবো, তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। আমি আবারও বলি, পিসি কিন্তু পার্সেন্ট টু পার্সেন্ট ভ্যারি করে। একজন ভদ্রলোক যদি কেউ গেমস খেলে, একটা 10400F দিয়ে একটা ভালো কার্ড লাগিয়ে নিলে সে ভালো গেমস খেলতে পারবে।
ঠিক আছে। বাট কেউ যদি একটা প্রোডাক্টিভিটি কাজ করে সেক্ষেত্রে তার একটু প্রসেসরের কোডটা একটু ভালো হলে ভালো হয়, মাল্টি করে ভালো কাজ করা যায়। দেখা যাবে কেউ একটা লাইভ স্ট্রিমিং করবে প্লাস গেমস খেলবে, তার জন্য আরও হায়ার বেস মানে সিপিইউ লাগবে। বিষয়টা হচ্ছে এরকম, আমরা যদি বুঝতে পারি যে আমার কাজের জন্য কোন সিপিইউটা ভালো হয়, তাহলেই আমার মনে হয় বেস্ট একটা ডিল আপনি বের করতে পারবেন। আর এই পিসের সবগুলো কম্পোনেন্ট আপনি আল্ট্রাকুলিতে পেয়ে যাবেন। শুধু এই পিসের কম্পোনেন্টের লো টু হাই এন্ডের যে কোনো ডেস্কটপ পিসের কম্পোনেন্ট আপনি আল্ট্রাকুলিতে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে তাদের ওয়েবসাইট লিঙ্ক প্লাস শপ অ্যাড্রেস দেওয়া আছে, একটু চেক করে নেবেন। আর আমি তো আছি আল্ট্রাকুলিতে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও টেক টিপস আর পিস রেট। অনেক সব ভিডিও বাজার টেক মিনাবির ফেসবুক পেজটা ফলো করবেন, টেক মিনাবির ইউটিউব চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে আমি দেখে দিচ্ছি, আল্লাহ হাফিজ।